আমরা বলছিলাম মাছ ভর্তা বানাবো মোমালে চাপিস মাছ দিয়ে নে বানা তুই না পেটে চাপ খাস না এটা দিয়ে আজকে ভর্তা বানা মাছ বলতে গেলে মাছ ভাঙ্গি গুঁড়ো উঠে যায় তাই সবজি রে উড়া মুড়া তুইলেই এরপরে এদিকে কচলে বাটা বাচ্চা ভর্তা বানানো শুরু করছি মরিচ পেঁয়াজ টেয়াজ দিয়া সব দিয়ে একবারে ভালো মতন মিশে মাটিতে ভুইয়া একদম মাখা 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 চেকা কইরা সব বানাইলাম সরিষার তেল দিয়া তারপরে আমু টালালে করেছি আমু তো জাল খায় না তারপরে আমার জন্য আরো মরিচ দিয়া ভালো মতন মিশে লাস্টে পুঠা ভাত এত মজা হইছে